নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের অ্যানিমেল লাভার ক্লাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, এখন বাজে সকাল 5:30 আর আজকে রবিবার মানেই কলকাতা টালা মার্কেট। তো মার্কেটে গিয়ে তোমাদের পাখির আপডেট দেব। তার আগে বলি বন্ধুরা যে আজকে হচ্ছে আগস্ট মাসের 20 তারিখ। তো 20 তারিখ হয়ে গেছে। তো এখন যারা লাভবার্ড পালন করছো তারা অবশ্যই এখন থেকে পাখির ডিওয়ার্মিং করানো শুরু করে দাও, ভিটামিন ক্যালসিয়াম এগুলো চালানো শুরু করে দাও এবং বক্স লাগানো শুরু করে দাও। মানে আগে যারা ভিটামিন ক্যালসিয়াম করিয়েছো তারা তো এখন বক্স লাগাতে পারো, আর যারা ভিটামিন ক্যালসিয়াম এখনও করাওনি তারা অবশ্যই ভিটামিন ক্যালসিয়াম করে এই সময় থেকে তোমরা বক্স লাগাতে পারো। তো বন্ধুরা, যারা লাভবার্ড পালন করছে তারা অবশ্যই জানো, আর যারা নতুন বিগিনার তাদের আমি ইনফরমেশন দিয়ে দিলাম যে এই সময়টায় মানে লাভবার্ডের বক্স লাগানোর সঠিক সময়। তো তোমরা এখন থেকেই প্রথমে ভিটামিন ক্যালসিয়াম করিয়ে ডিওয়ার্মিং করিয়ে তারপরে তোমরা বক্স লাগাতে পারো। আর তোমরা যদি না জানো যে কোনটার পর কোনটা করাতে হয়, কীরকমভাবে করাতে হয়, তাহলে তুমি কমেন্ট করতে পারো। আমি তোমাকে নেক্সট ভিডিওতে বলবো যে কেমন করে আর কি ভিটামিন ক্যালসিয়ামের কোর্সটা করাতে হয় এবং ডিওয়ার্মিংটা করাতে হয়। তো এই সময় থেকে তোমরা শুরু করে দাও, যারা লাভবার্ড পালন করছো বক্স লাগানো শুরু করে দাও। আর আজকে আমি মার্কেটে গিয়ে তোমাদের বেশ কিছু পাখি দেখাবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দেখে নেওয়া যাক টালা মার্কেটে পাখির কী প্রাইস চলছে। বন্ধুরা, মার্কেটে এসে প্রথমেই চোখে পড়লো এক ঝাঁক বদ্রি পাখি। আর এইগুলো সব কমন বদ্রি। এই বদ্রি পাখিগুলোর দাম ছিল 250 টাকা করে। বন্ধুরা, এই যে বদ্রি পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলি যারা বিক্রি করতে আসে পাখি তাদের কাছ থেকে এরা কালেক্ট করে এই জায়গায় জমা করে। তো বন্ধুরা, তোমরা কত করে পাখি বিক্রি করতে পারো, সে যে কোনো পাখি হোক, বদ্রি পাখি বা লাভবার্ড পাখি বা ককটেল পাখি, তোমরা যদি কমেন্ট করো এরা কোন রেটে পাখি কিনে থাকে সেই রেটটা আমি তোমাদের বলতে পারি। তো তোমরা অবশ্যই বেশি বেশি যদি কমেন্ট আসে এই ব্যাপারে যে তোমরা কতটা পাখি বিক্রি করতে পারো, আমি অবশ্যই তোমাদের সেই রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর বন্ধুরা, যে পাখিটি তোমরা দেখতে পাচ্ছ ভায়োলেট ফিশার, তো এই পাখিটির দাম ছিল 3500 টাকা। পাখিটির কোয়ালিটি দেখো, খুব দারুণ একটি কোয়ালিটি। এরপরে বন্ধুরা আসছে অ্যালবিনো। তো অ্যালবিনো পাখিটার দাম ছিল 6500 টাকা। তো বন্ধুরা, এই পাখিগুলি খুব দারুণ পাখি, মানে আর কি মার্কেটের সেরা পাখি বলতে পারো। তো এই দাদাটা খুব ভালো ভালো পাখি আনে, আর ভালো পাখি কিনতে গেলে আপনাকে দাম ভালো গুনতে হবে, তাহলেই আপনি ভালো পাখি পাবেন। তো এই দাদার কাছে সবসময় মানে একদম কোয়ালিটির পাখি থাকে। তো তোমরা যদি নিতে চাও তাহলে নিতে পারো। এরপরে বন্ধুরা, যে নেক্সট যে পাখিটি আসছে সেটা হচ্ছে ইউইং। তো এই পাখিটির দাম ছিল 2500 টাকা। তো দেখতে পাচ্ছ পাখির কোয়ালিটি দারুণ কোয়ালিটি, আর দারুণ মানে কোয়ালিটি, মানে ফেদার খুব সুন্দর। এরপরে বন্ধুরা, যে পারবুলটা দেখতে পাচ্ছ, এই পারবুলটার দাম ছিল 3000 টাকা। তা তোমরা যদি ভালো কোয়ালিটির লাভবার্ড নিতে চাও তাহলে এই যে দাদার কাছে তোমরা আসতে পারো। আর তোমরা যদি চাও ফোন নাম্বার, তাহলে আমি ফোন নাম্বার দিতে রাজি আছি, কিন্তু দেশীয় কোনো পাখির জন্য তোমরা অবশ্যই ফোন করবে না। আর এই দাদা শুধুমাত্র লাভবার্ডের উপরেই কাজ করে। তো তোমরা যদি লাভবার্ড খুব ভালো মিউটেশন নিতে চাও তো দাদার কাছে আসতে পারো। আর বন্ধুরা, এই দাদা বিভিন্ন রকম লাভবার্ড নিয়েও থাকে। তো তোমরা যদি পাখি বিক্রি করতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি কী রেটে দাদা পাখি নেয় সেই রেটটা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নেক্সট বন্ধুরা, যে পাখিটি আসবো সেটি হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ। তো গোল্ডিয়ান ফিঞ্চ যেটা এখন দাম চলছে সেটা মাত্র 2000 টাকা।
তো এই পাখিগুলি তোমরা যে দেখতে পাচ্ছ, এই কাকুটাকে তোমরা চেনো হয়তো, যিনি টালা মার্কেটের মাঝখানে বসে। তো কাকুটাকে অনেকেই তোমরা চেনো। তো ইনি যে পাখি বিক্রি করছিল গোল্ডিয়ান ফিঞ্চ, তো মাত্র 2000 টাকা। তো এই কাকুর নাম্বার যদি তোমরা চাও তাহলে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এইটাই হচ্ছে কাকুর নাম্বার। তো এই নাম্বারে তোমরা ফোন করে কাকুর সাথে এই ফিঞ্চের ব্যাপারে কথা বলতে পারো। তো নেক্সট বন্ধুরা আসছে আমাদের হোয়াইট ফেস ককটেল। তো হোয়াইট ফেস ককটেলের এখন যে দাম ছিল সেটা 3500 টাকা, আর অ্যালবিনো ককটেলের দাম ছিল 6000 টাকা। আর বন্ধুরা তোমরা যদি ব্ল্যাক পার্ল যে নিতে চাও, যদি ব্ল্যাক নিতে চাও, তাহলে তোমাদের দাম পড়ছে 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্ল্যাক পেয়ে যাবে। আর বন্ধুরা লুটিনো ককটেলের এখন দাম চলছে, সেটা চলছে 1700 টাকা থেকে 1800 টাকা। তুমি এক জোড়া লুটিনো ককটেল পেয়ে যেতে পারো। আর বন্ধুরা পাখির সবসময় কোয়ালিটির উপরে দাম। আমি যে দাম বলছি সেটা হচ্ছে অ্যাভারেজ বলছি, পুরো মার্কেট ঘুরে যে দামটা হচ্ছে সেই দামটা বলছি। তো তোমরা যদি ভালো কোয়ালিটির মাল নিতে চাও তাহলে তোমাদের 200-100 টাকা বেশি হতে পারে, আর তোমরা যদি একটু খারাপ কোয়ালিটির মাল নিতে চাও তার 200-100 টাকা কম হতে পারে। কিন্তু বন্ধুরা আমি বলবো তোমরা সবসময় মার্কেটে সেরা পাখিটি তোমরা নেবে। আর এই জন্য তোমাদের একটু সকাল সকাল মার্কেটে যেতে হবে। একটু সকাল সকাল মার্কেটে গেলে কি হয়, পাখি একদম সেরা সেরা পাখিগুলো তোমরা নিতে পারবে। আর তোমরা যদি ভালো পাখি নাও তাহলে তোমাদের যে নেক্সট যে প্রোডাকশানটা হবে তোমার বাড়িতে সেটাও খুব ভালোই হবে। তো বন্ধুরা ককটেলের দাম মোটামুটি এই চলছে আজকের মার্কেটে। তো তোমরা অবশ্যই মার্কেট ভিজিট করে পাখি নিতে পারো। এরপরে বন্ধুরা কনুর। তো কনুর দাম চলছে 2500 টাকা। তো এই যে কনু দেখতে পাচ্ছ গ্রিন চিক কনুর, তো এটার দাম চলছে 2500 টাকা ডিএনএ সমেত। আর যদি তোমরা ডিএনএ ছাড়া নিতে চাও তাহলে ওখান থেকে 300 টাকা মাইনাস করে চলতে পারো। তো মোটামুটি 2200 টাকা তুমি এক জোড়া গ্রিন চিক কনুর নন ডিএনএ পেয়ে যাবে। এরপর বন্ধুরা সানকর্নেরের দাম চলছে 30,000 টাকা থেকে 35,000 টাকা। আর বেবি সানকর্নের নিতে গেলে আপনার দাম দিতে হবে 19,000 টাকা থেকে 20,000 টাকা। এরপরে হচ্ছে গ্রিন চিক ইয়েলো সাইড কোনো আছে, এটার দাম চলছে 7,500 টাকা ডিএনএ সমেত। তো বন্ধুরা সানকর্নিয়ার ছেড়ে মোটামুটি মার্কেটে যে পাখিগুলি কোনুর পাখি পাওয়া যায় মোটামুটি সব পাখির দাম কম। তো তোমরা যদি কোনুর পাখি চাও তাহলে এই সময় নিতে পারো। এরপরে বন্ধুরা আসছে জাভা। তো জাভা পাখি ব্ল্যাক জাভা 350 টাকা থেকে 400 টাকা, আর হোয়াইট জাভা যেটা আছে 800 টাকা থেকে 1000 টাকা, এবং সিলভার বা ফন যে আছে সেটা মোটামুটি 600 টাকা থেকে 700 টাকার মধ্যে চলছে। এবার বন্ধুরা আসি ফিঞ্চ পাখির দিকে। ফিঞ্চ পাখি নর্মাল ফিঞ্চ 150 টাকা, বেঙ্গলি ফিঞ্চ 200 টাকা থেকে বা 180 টাকা। আর বন্ধুরা এরপরে আসছে ডাভ। তো ডাভ পাখির যে দাম চলছে অস্ট্রেলিয়ান ডাভ সেটা হচ্ছে 700 টাকা থেকে 800 টাকা। আর হোয়াইট ডাভ নিতে গেলে তোমাদের দাম দিতে হবে 1800 টাকা থেকে 2000 টাকা। আর যে কোনো মাস্ক গ্রুপের লাভবার যেমন ভায়োলেট মাস্ক, কোবাল মাস্ক, মব মাস্ক এগুলো 1200 টাকা থেকে 1600 টাকার মধ্যে তোমরা এক জোড়া পেয়ে যাবে। আর গ্রিন রোজি গ্রুপের যে পাখিগুলি আছে লাভবার সেগুলির দাম তোমার দিতে হবে 700 টাকা থেকে 800 টাকা। অফলাইন হলে 1400 টাকা থেকে 1500 টাকা। তো বন্ধুরা মোটামুটি মার্কেটে এই রেটই চলছে। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে তোমরা যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপরে বন্ধুরা যে নেক্সট ভিডিওটি আসবে সেটা হচ্ছে শ্রীরামপুর হাটের।